কি আর কমু চাচা, শুনছেননি কাণ্ড? ওই যে নতুন মেম্বার ডাইতেছে, হেইডা কয় নাকি জিতলে সব বাড়িতে পাকা টিউবওয়েল লাগাই দিব। ওহ হ্যাঁ, এইবার টিউবওয়েল কইছে। গতবার তো হ্যাঁ কইছিল আমাগো রাস্তার গর্তে সব সুপারি গাছ লাগাইয়া দিব। হার 2 দিন পর সব গর্ত নাকি দুধ দিয়া ভরাইয়া দিব। ধুর চাচা, আমনেও খালি পুরান কথা ধরেন। দুধের কথা শুনলে আমার রাগ ওঠে। রাস্তার গর্ত তো গর্তই আছে, দুধের বদলে খালি বৃষ্টির পানি জমে। আর ওই পানির মধ্যে মশা যেই নাচানাচি করে, মনে হয় যেন ডিজে পার্টি চলতেছে। নাচানাচি তো করবেই বাবা। প্রতিশ্রুতি আর পচা কুমড়ো, দুইটার গন্ধ একই রকম, খালি চেহারাটা আলাদা। ভোটের আগে সব নেতা কয় আমি আপনার সেবক, আমি হইলাম সোনার চামচ। ভোট শেষ, যেই সিন্দুকটা ভাঙব আর হেরা নাই। হেইডা ঠিক কইছেন। গতবার কইছিল আমারে নাকি সরকারি একটা ছোটখাটো কাজ ধরাই দিব। এখন ফোন দিলে কয় আমি তো আপনারে চিনিই না। কে আমনে? চিনব কেমনে? তুমি তো তারে ভোট দিছো, টাকা দেও নাই। ভোট দেওয়া আর নদীর জলে করি ফেলা একই সমান। করি কি আর ফিরা আসে? তাও তো যাই চাচা, যাই আর শুনলে মনে হয় এইবার বুঝি কপাল খুলব। হেরা কয় আমরা গরিবের জন্যে সব কর্ম। গরিবের লিগে হেরা সব করবে হেইডা তো হুনছি, কিন্তু যেই কামটা হেরা শুরু করে হেইডাও তো গরিবের মাথায় ভাঙে। আলুর দাম বাড়ে, চালের দাম বাড়ে। আমার তো মনে হয় হেরা খালি গরিবরে পরীক্ষা করে, যে কত কষ্ট সহ্য করতে পারোস দেখাইয়া দে। ভোট তো দিবা, না দিলে হেরা কয় আপনি তো দেশপ্রেমিক না। ভোট দিয়া দেখবা, হেরা কয় এসব পাবলিকের দোষ। আমাগো তো দোষের উপরই বাসন লাগে বাবা। আসো দেহি হেরা আবার ভোটের মিছিল বাইর করছে। এইভাবে হা কইরা তাকায় আছো কেন? আকাশের চাঁদ দেখতেছো নাকি হারায় যাওয়া চশমাটা খুঁজো? আকাশ তো দেখতেছি, গত রাইতে যে বড় একখান খড় পইরা গেল, দেখাও কি আর চুপ থাকতে পারি? বর্ষা এলে কি হইব, এই চাল কি আর টিকবো? কবে থেকে কইতাছি চালটা ঠিক করো, আর তোমারে খালি মনে ধরে নেতার কথা। সেইবার নেতা মাইকে চিল্লায়া কি কইছিল? আমি জিতলে প্রতিটা ঘরে পাকা বাড়ি বানায় দিমু। আরে কইছিল তো, কত বড় স্বপ্ন দেখাইছিল। কইছিল এইবার আপনাদের বারান্দায় মার্বেল পাথর লাগাবো, ঘর হইব এয়ার কন্ডিশন। এয়ার কন্ডিশন? আমার তো মনে হয় এই গরমে আর মিথ্যা কথায় চালই ভাঙ্গা পড়া যাইতেছে, আর এয়ার কন্ডিশন লাগাইব। নেতারা খালি কথায় পাকা, কাজে কাঁচা। আমার এইখানকার সামান্য চালটা ঠিক করা টাকা তো আর সরকার দেয় না। নেতার উন্নয়ন হইল এই বিলবোর্ডের মতন, দূর থেকে দেখতে সুন্দর, কিন্তু কাছে আইলেই দেখবা খালি রং আর মিথ্যা। তুমি একটা কাজ করো, যখন আবার নেতা আইব তখন এই ভাঙা চালের একটা টুকরা কারে উপহার দিও, আর কইও আপনার পাকা বাড়ির স্বপ্ন তো এইটুকুই নেতা, বাকিটা কই? ভালো কইছো তো, হেইডা দিলে হয়তো সে বুঝতো আমাগো আসল সমস্যাটা পাকা বাড়ি না, আসল সমস্যা হইল এই যে সামান্য ঘরটাও ঠিক করে রাখতে পারি না। তাও তো কইতে পারলাম। তাছাড়া আর কি, ঘরের সমস্যাও এখন রাজনীতির অংশ। যেই দিন নেতা এই ভাঙা চালের বেদনা বুঝব, সেই দিন হয়তো দেশের উন্নতি হইব। তার আগ পর্যন্ত এই কলতলার ঝগড়া আর এই ভাঙা চাল, এইটাই আমাদের জীবন। চল এখন টেকাবে জমায়া চালটাকে ঠিক করি। নেতার পাকা বাড়ির স্বপ্ন দেখতে দেখতে তো নিজের ঘরটা ভাঙা যাইব। আর কত শুনবো এগুলা ভাই? মাইকে চিল্লাইতেছে আগামী 5 বছরে দেশে দুধের নহর বইয়া দিমো। দুধের নহর? এত ভালোই কইছে। গতবার কইছিল আমারে নাকি একজোড়া সোনার ডিম পাড়া হাঁস দিব। এইবার দুধের নহর। সোনার হাঁস তো দূরের কথা ভাই, হাঁস পালনের ডিমের দামই তো চওড়া। এই দেখেন, নিজের পকেট হাতড়াইয়া এই বাজারে গেছিলাম 1 কেজি আলু কিনতে,
আলুওয়ালারে যেই জিজ্ঞেস করলাম দাম কত, হ্যাঁ এমন দাম কইল আমারে উল্টা ট্যাকার বস্তা নিয়ে যাইতে হইব। এইটাই তো রাজনীতি বাবা। ভোটের আগে হেরা দুধের নহর আর সোনার হাঁসের প্রতিশ্রুতি দেয়, আর ভোট শেষ হইলে সেই দুধের দাম এত বাড়ে যে তুমি এক কাপ চাও খাইতে পারো না। সব টাকা দিয়া খালি আলু কিনতে হয়। ঠিক কইছেন, খালি আলুর দাম বাড়ে, কিন্তু আমার রোজগার তো বাড়ে না। এই মিথ্যা উন্নয়ন আর প্রতিশ্রুতিতে আমার নিজের ঘরের চালি ভাঙ্গা যাইতেছে। তাড়াতাড়ি বাড়ি যাও মনসুর, বাইরে যে ঝড় আইতাছে এইটা শুধু আকাশে না, ওই ঝড়ের নাম রাজনৈতিক মিথ্যে প্রতিশ্রুতি। এই ঝড় তোমার ঘরের চালও উড়াইয়া নিতে পারে।